যাদের বাচ্চারা মিষ্টি আলু খেতে চায় না তাদের জন্য আজকের আমার এই রেসিপিটি একেবারেই পারফেক্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুহাস কুকিং চয়েজের নতুন একটি আয়োজনে আপনাদের ওয়েলকাম। আজ আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি আলু দিয়ে ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাইয়ের একটি রেসিপি। আমরা সাধারণত গোল আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই করে থাকি, তবে মিষ্টি আলুর ফ্রেঞ্চ ফ্রাই গোল আলুর ফ্রেঞ্চ ফ্রাই থেকেও অনেক বেশি টেস্টি হয়। চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি একটি বড় সাইজের মিষ্টি আলু নিয়েছি। আলুর উপরের খোসা ফেলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপে কেটে নেব এবং খুব ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নিব। ধোয়ার পরে একটি কিচেন টিস্যু দিয়ে খুব ভালো করে আলুগুলোকে পরিষ্কার করে মুছে নিতে হবে, যাতে কোনো পানি না থাকে। এখন এর মধ্যে স্বাদ অনুসারে লবণ অ্যাড করে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। চাউলের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারও ইউজ করা যাবে, তবে চাউলের গুঁড়ার কারণে ফ্রেঞ্চ ফ্রাইগুলো বেশি ক্রিস্পি হবে। খুব ভালো করে মিষ্টি আলুর সাথে চাউলের গুঁড়া দিয়ে কোটিং করে নিচ্ছি এবং এগুলোকে এখন ডিপ ফ্রাই করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি এবং হাই টু মিডিয়াম হিটে ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ভেজে নিব। মিষ্টি আলু সেদ্ধ না করে এভাবে করে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দিলে বাচ্চারা খেয়ে ফেলবে ঝটপট। একটু নাড়াচাড়া করে দিচ্ছি এবং গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। প্রায় 7 থেকে 8 মিনিটের মতো ডিপ ফ্রাই করে নিলেই মিষ্টি আলুর ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়ে যাবে। এছাড়াও মিষ্টি আলু গোল আলুর তুলনায় একটু হার্ড বেশি হয়। ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপে কাটার টাইমে হয়তোবা ভেঙে যেতে পারে, তবে চেষ্টা করলে সবই সম্ভব। সেই সাথে আমার চ্যানেলে যদি আজ নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি হয়ে গিয়েছে। খুব সুন্দর একটি গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে তুলে নিব এবং একটি টিস্যু পেপারের মধ্যে রাখবো, যাতে এক্সট্রা তেল টেনে নেয়। এভাবে করে আমি বাকি ফ্রেঞ্চ ফ্রাইগুলোও ভেজে নিচ্ছি। আমার সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ম্যাগির এই স্বাদে ম্যাজিক মশলাটি উপর দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এই মশলাটি না থাকে, তাহলে আপনারা এর উপরে সামান্য বিট লবণও ছিটিয়ে দিতে পারেন। চামচের সাহায্যে হালকা একটু মিক্স করে দিচ্ছি। তৈরি হয়ে গেল মিষ্টি আলু দিয়ে মজাদার ফ্রেঞ্চ ফ্রাইয়ের একটি রেসিপি। একেবারেই আনকমন একটি রেসিপি, আশা করি ট্রাই করে দেখবেন। মিষ্টি আলুর এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের রেসিপিটি গোল আলুর ফ্রেঞ্চ ফ্রাইয়ের তুলনায় অনেক বেশি ক্রিস্পি এবং টেস্টি হয়ে থাকে। এই রেসিপিটি সন্ধ্যার নাস্তা অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে রাখতে পারবেন অনায়াসে। আমার এই মিষ্টি আলুর ফ্রেঞ্চ ফ্রাইয়ের রেসিপিটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।